অনেকে সবজি হিসেবে খায়, অনেকেই চিনতে পারছেন। এইটি হচ্ছে গাছের পাতা। আমরা এই ফলটি আজকের তুলে দেখাবো। এই ফলটি কিসের? এই ফলটি হচ্ছে যুক্তি ফুল, যুক্তি ফুলের ফল। যুক্তি ফুল যে আমরা খাই তেতো ফুল হিসেবে, এবং সারা বছর খুব দামি সবজির মধ্যে একটি। সারা বছর না পাওয়া গেলেও গরমকালে এটি বেশি পাওয়া যায়। এই যুক্তি ফুলের ফল পেকে গেলে ফুটে, এর থেকে পেকে গেলে তুলোর মতো দেখতে হয়ে যায়। দেখুন এইরকম তুলো হয়ে যাবে, উড়বে, এই যে উড়ে উড়ে চলে যাচ্ছে, ধরা যাবে না। এর বংশ বিস্তারের জন্য এরকম তুলোর সাহায্য নেয় এই গাছ। এটাকে আমরা ভেঙে দেখাচ্ছি, এর ভিতরে তুলো আছে। এটা যখন ফাটবে তখন